হাই ফ্রেন্ডস, দেখো বসন্ত উৎসবের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বাচ্চারা কিভাবে দাঁড়িয়েছে তোমাদের দেখাবো। হাই বলো আমার বন্ধুদের। হ্যাঁ, এই একজন, আরও সবাই আসবে, দেখাবো। চলো বাচ্চারা কিভাবে দাঁড়িয়েছে তোমাদের দেখাচ্ছি। বাপরে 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 বাপরে। ওই এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। এই যে আমাদের পুচকে, সব বাচ্চারা দাঁড়িয়েছে দেখো। কিশোরী তোলে নাচ বিহারে চুমোর দোলায় রাধার বংশী ধারে তোলে রায় কিশোরী তোলে নাচ বিহারে চুমোর দোলায় রাধার বংশী ধারে। হাই বলো, হাই বলো, সবাই হাই বলো। এই যে পুচকে, ছোট্ট পুচকে এসছে, ছোট্ট পুচকে। এই যে আমাদের গান শেষ হয়েছে। থামুন ড্রাইভার। আস্তে আস্তে। চলো চলো সবাই চলো। কিছু দেখা যাচ্ছে না।
সুখ বলে আমার কৃষ্ণ মদন আহা সুখ বলে আমার কৃষ্ণ মদন আর সারি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে
বাড়িতে চলে এসেছি। প্রচুর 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 আনন্দ হয়েছে বসন্ত উৎসবে। মানে ছোটো তো এসে ক্লান্ত হয়ে পড়েছে, আমার গলা ধরে গেছে ওখানে চেঁচিয়ে চেঁচিয়ে, মানে এত আওয়াজ হচ্ছে, মানে জোরে জোরে কথা বলে বলে পুরো গলা ধরে গেছে। আর বাড়িতে চলে এসেছি। আর কালকের ভিডিওটা তোমাদের দেব, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। যদিও আমার এটা ব্লগ চ্যানেল নয়, ভাবলাম ওর নাচের স্কুল থেকে একটা অনুষ্ঠান হচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো টাটা। সারাদিন সেই 2টোর সময় বেরিয়েছি, আর এখন কটা বাজে? 9টা 10টা বাজে, বাড়ি ফিরছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। গুড নাইট। বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। টাটা।